আপনি যদি রাস্তায় চলাফেরা করতে চান, যদি বাইক চালাতে চান, তাহলে অবশ্যই পুলিশকে ফেস করতে হবে। আপনি চেকপোস্টের ভিতর দিয়ে যাবেন, গেলে পুলিশের যদি সন্দেহজনক মনে হয় তাহলে আপনাকে থামাবে, আপনাকে থামিয়ে কিছু কাগজপত্র চাইবে, সেগুলো যদি আপনি না দিতে পারেন তাহলে আপনাকে মামলা দিবে। চলুন আজকে জেনে নেই পুলিশ আপনার কাছে কি কি ডকুমেন্ট দেখতে চাইবে। পুলিশ প্রথমত আপনার কাছে দেখতে চাইবে আপনার ড্রাইভিং লাইসেন্স। অবশ্যই আপনার কাছে আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তা না হলে আপনি একটা বড় ধরনের সমস্যার সম্মুখীন হবেন। ড্রাইভিং লাইসেন্সের ম্যাথ থাকতে হবে অবশ্যই। আপনি যদি ম্যাথ ছাড়া ড্রাইভিং লাইসেন্স দেখান তাহলেও আপনি মামলা খাবেন। আপনার কাছে যদি টেম্পোরারি স্লিপ থাকে, যেটা হচ্ছে প্রথমে আমরা ফিঙ্গার দেওয়ার পরে যেইটা পাই টেম্পোরারি অস্থায়ী পেপার, সেটা দেখালেও কোনো সমস্যা নাই। অথবা আপনার কাছে যদি কার্ড থাকে সেটি দেখালেও কোনো সমস্যা নাই। যদি আপনি আপনার লার্নার দেখান তাহলে সমস্যা। লার্নারের অর্থ হচ্ছে একটা অ্যাডমিট কার্ড, জাস্ট একটা অ্যাডমিট কার্ড। ওটা হচ্ছে আপনি ড্রাইভিংয়ের জন্য পরীক্ষা দিবেন, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। এটা অনেক আগে বাংলাদেশে চলতো যে আপনার হচ্ছে লার্নার দিয়ে চলা যেত, পুলিশরা ছেড়ে দিত, কিন্তু এখন কিন্তু বিষয়টা খুবই স্ট্রিক্ট। আপনি যদি লার্নার কার্ড দেখান তাহলেও মামলা দিবে, যদি না দেখান তাহলেও মামলা দিবে। সুতরাং লার্নার কার্ড নিয়ে কখনো বাইক টাইক চালাতে যাবেন না। একটি ড্রাইভিং লাইসেন্সের মধ্যে আমরা দুই ধরনের লাইসেন্স পেতে পারি। প্রথমটি হচ্ছে আমরা মোটরসাইকেল ইনক্লুড করতে পারি, অথবা আমরা গাড়ি যেটা আছে সেটার লাইসেন্স ইনক্লুড করতে পারি, অথবা আমরা দুইটাই ইনক্লুড করতে পারি। মানে হচ্ছে মোটরসাইকেল প্লাস কার, দুটোটাই আমাদের ড্রাইভিং লাইসেন্সে থাকবে। এখন আপনার বিষয় হচ্ছে আপনি যদি মোটরসাইকেলের জন্য ড্রাইভিং লাইসেন্স করান এবং গাড়ির জন্য না করান, সেই ক্ষেত্রে আপনি গাড়ি চালাতে পারবেন না, কিন্তু আপনি মোটরসাইকেল চালাতে পারবেন। যদি আপনি গাড়ি চালান সেই ক্ষেত্রে আপনি মামলা খাবেন। একইভাবে যদি আপনি গাড়ির জন্য ড্রাইভিং লাইসেন্স করেন এবং সেই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি বাইক চালাচ্ছেন, সেই ক্ষেত্রেও আপনি মামলা খাবেন। এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। দ্বিতীয় যে জিনিসটি আপনাদের কাছে থাকতে হবে সেটি হচ্ছে গাড়ির কাগজ। গাড়ির কাগজ অর্থ হচ্ছে আপনি যখন একটি গাড়ি ক্রয় করবেন তখন সেখান থেকে আপনাকে একটি গাড়ির রেজিস্ট্রিকৃত নাম্বার দিবে। সেই জিনিসটা যদি আপনার কাছে না থাকে, সেই পেপারটা যদি আপনি আপনার কাছে না রাখেন, সেই ক্ষেত্রে আপনি একটা মামলা খাবেন। ট্রাফিক পুলিশ আপনার কাছে চাইবে যে আপনার গাড়ির কাগজ দেন। তখন যদি আপনি আপনার গাড়ির কাগজ না দেখাতে পারেন তাহলে আপনার একটি মামলা দিবে। 3 নম্বর পেপার হচ্ছে ট্যাক্স টোকেন। এই ট্যাক্স টোকেনটা আপনার কাছে চাইবে। যদি আপনি না দেখাতে পারেন তাহলে আপনাকে মামলা দিবে। ট্যাক্স টোকেনটা সবচেয়ে সিম্পল একটা ব্যাপার, এই জিনিসটার জন্য সবচেয়ে বেশি মামলা খায়। সুতরাং ট্যাক্স টোকেনটা সবসময় আপনার সাথে রাখবেন, সবসময় ওকে করে রাখবেন। 4 নম্বর পেপার হচ্ছে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স অবশ্যই একটি গুরুত্বপূর্ণ পেপার। এই পেপারটি সবসময় আপনার সাথে রাখবেন। কারণ হচ্ছে ইন্স্যুরেন্স মানে অনেকে ভাবে যে আমার গাড়ির যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় সেই ক্ষেত্রে তারা হচ্ছে আমার গাড়িকে রিপেয়ার করে দিবে, বা যেই প্রসেস থাকে সেই প্রসেসে আমি একটা ক্ষতিপূরণ পাবো, কিন্তু বিষয়টা সেটা নয়। ইন্স্যুরেন্সের ব্যাপারে আমি যতটুকু জানি, ইন্স্যুরেন্সটা হচ্ছে আপনি যখন রাস্তা দিয়ে চলাফেরা করেন সেই সময় আপনার হচ্ছে রাস্তাঘাট ভেঙে যায় বা রাস্তাঘাটের যে ক্ষয়ক্ষতি হয়, সেই জন্য আপনাকে ইন্স্যুরেন্স দিতে হয়। এই ইন্স্যুরেন্সটা প্রতি বছর দিতে হবে আপনার, খুবই অল্প টাকা। এই ইন্স্যুরেন্সটা করানো খুব সহজ। আপনি এই ইন্স্যুরেন্সের টাকা যে কোনোভাবে আপনি পেমেন্ট করতে পারবেন, ব্যাংকে পেমেন্ট করতে পারবেন, অথবা মোবাইল ব্যাংকিংয়ের সাহায্যে আপনি পেমেন্ট করতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন যে কি কি আপনাদের সবসময় সাথে রাখতে হবে, পুলিশ কি কি আপনাদের কাছ থেকে দেখবে। অবশ্যই আপনারা যখন চলাফেরা করবেন বাইকে তখন হেলমেট পরে নেবেন। এই হেলমেটের জন্য কিন্তু একটা মামলা দেয়, ভালো ধরনের একটা মামলা দেয়, এবং আপনারা সবসময় ট্রাফিক আইন মেনে চলাফেরা করার চেষ্টা করবেন। ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত এবং সব কিছু বিস্তারিতভাবে আমি বর্ণনা করেছি আমার চ্যানেলের মধ্যে। সব কিছু আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা ড্রাইভিং লাইসেন্স না করে থাকেন, কিভাবে করবেন, ডোপ টেস্ট কিভাবে করবেন, পুলিশ ভেরিফিকেশন কিভাবে করবেন, পরীক্ষার দিন আপনারা যে কি করবেন, সেগুলো সব রকমের ভিডিও আমার চ্যানেলে আছে। আপনারা সেখানে যে এই ভিডিওগুলো দেখলে আপনারা খুব সহজেই বুঝে যাবেন। আর এই ভিডিওটি দ্বারা আপনাদের যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন।
সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।